আজকে 27, এখন 11টা বাজে। আমরা ভাইজ্যাগের হোটেল থেকে চেক আউট করে এবার আমরা আরাকু যাব। আরাকু হচ্ছে এখান থেকে ভাইজ্যাগ থেকে 110 কিলোমিটার, যেতে 3-3.5 ঘন্টা লাগবে। আমাদের ব্রেকফাস্ট ডান, রেহানকেও খাইয়ে নিয়েছি, তাই এখন আমাদের থামবার কোনো দরকার নেই। বলো, we are going to Araku. Yes, we are going to Araku. We are going to swimming pool. Then swimming pool. ড্যাডি তোমায় হ্যারাজ করছে। ড্যাডি কি করছে তোমাকে? কি নাম করে হ্যারাজ করছে? চাউমিন খেয়ে নিচ্ছে, আর কি করছে? একটা কথা বলতেই হয়, ভাইজ্যাগে যতগুলো টুরিস্ট প্লেস আছে আমরা দেখলাম, প্রত্যেকটা ওয়েল মেইনটেইন, খুব সুন্দর দেখার জন্য। আর একটা ব্যাপার, মানে গাড়ি পার্কিং নিয়ে জাস্ট কোথাও কোনো অসুবিধা নেই, মানে এত ওয়েল প্ল্যান্ড ব্যাপারগুলো। এই সেই আরাকু, সুন্দর রাস্তা, বিউটিফুল গ্রিন চারিদিকে। এখনো অবধি সেরকম ঠান্ডা কিছু ফিল হচ্ছে না, এখনো দেরি আছে যদিও আমাদের পৌঁছাতে। এখনো বেশ খানিকটা বাকি আছে আরাকু পৌঁছাতে। আমরা একটু দাঁড়িয়েছি এখানে, এই যে একটু টি ব্রেক নিয়েছি আমরা। শিবাজি একটু ড্রোনটা ওড়াবে, সামনে একটা চায়ের দোকান আছে, একটু গিয়ে দেখি। কফি, চা এসব আছে। চাটা কেমন? চা না, কফি, আরাকু কফি খুব ভালো খেতে, খুব দরকার ছিল আমার। আবার পাহাড়ে চলে এলাম আমরা। অনন্তগিরি ওয়াটারফলে আমরা এসে গেছি। এখানে গাড়ি পার্ক করে 2 মিনিট হেঁটে যেতে হবে। এখানে এই দিদি বানাচ্ছে গরম গরম চিকেন কাবাব। অনেকদিন বাদে আমরা চিকেন খাচ্ছি। $30 করে দামে একটা স্টিকের, কিন্তু এত টেন্ডার চিকেন আমি খাইনি কলকাতা। বড় বড় কাবাবের দাম। এটা পুরোটা খাও। খুব সুন্দর। আরাকু ভ্যালি ইজ অল অ্যাবাউট নেচার। অনেক মাঙ্কিজ আছে এখানে। একটা মাঙ্কি তো উঠে পড়েছে ওপরে। মামা একটু দেখাও এখানে, এখানে দেখো, নিচে দেখো, এখানে বলো, একটু হাই বলো তো। হাই ঠিক করে বলো। হাই। আমরা আরাকুর মানে অন দ্য ওয়েতে যে কটা সাইট সিন, মানে যেটা আমাদের কালকে করার কথা ছিল, আমরা যেগুলো পাচ্ছি সেগুলো দেখে নিচ্ছি। এটা যেমন আমরা এসেছি গালিকান্ডা ভিউ পয়েন্ট, খুব সুন্দর ভিউ পয়েন্টটা। এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে। এখন একটু সন্ধে হয়ে এসছে বলে একটু ফগি হয়ে গেছে। সাড়ে 5টা বাজে। আমরা আরাকুর হোটেলের থেকে আর 10 মিনিট দূরে আছি। আজকে গালিকান্ডা ভিউ পয়েন্ট আর অনন্তগিরি ওয়াটারফলটা দেখে নিয়েছি অন দ্য ওয়ে। আর বোরা কেভস আমরা কালকে যাব।
এটা হচ্ছে আমাদের রুম, বেশ ভালো স্পেশিয়াস রুম। ওদিকে একটা ব্যালকনিও আছে। গুড মর্নিং সবাইকে। আজকে 28 নভেম্বর। আমাদের রুমটা কালকে দেখিয়েছিলাম, কিন্তু এই রুমে এখানে একটা সুন্দর একটা ব্যালকনি টাইপের একটা, ঠিক ব্যালকনি নয়, একটা প্রাইভেট স্পেস আছে। এইখান দিয়ে এই জানলাটা দিয়ে এই ভিউটা খুব সুন্দর। তো কালকে যেহেতু অন্ধকার হয়ে গেছিলো এটা দেখাতে পারিনি। এই জায়গাটা বেশ সুন্দর, মানে অনেকটা বড়, অনেকটা চওড়া জায়গাটা। 10টা বাজে, আমরা এখন বেরোচ্ছি হোটেল থেকে। এখন আমরা ফার্স্ট যাব হচ্ছে বোরা কেভস। এটা আমাদের রিসর্টটা, একটা বেশ জায়গা জুড়ে আর খুব সুন্দর এখানটা। বাইরেটা এখানে গাড়ি পার্কিং। এই নিচে এইখানটা, ওই জায়গাটা হচ্ছে রেস্টুরেন্টটা। সানরুফ খুলে কি হবে? সানরুফ বলছে মানে সানরুফ। এটা কি? সানরুফ। হ্যাঁ, সানরুফে উঠবে? সানরুফে উঠলে কি মজা লাগে? তো আমি দেখি হাওয়া দেয়, সব দেখি। মাংকি দেখি, হাওয়া দেয়, আর কি হয়? এখানে পার্কিং এ খুব ঝামেলা বোরা কেভসে। মানে এত গাড়ি আজকে, কি ফ্রি পার্কিং কেভে একদম সামনে পার্ক করতে গেলে বেশ ঝামেলা। বিকজ আর কারণ এখানে মানে কোনো সিস্টেম নেই, কোনো অর্গানাইজড ওয়েতে করছে না। যে যেখানে পারছে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে, অর্ধেক গাড়িতে ড্রাইভার নেই। তো এবার আমাদের যাই হোক, আমরা করতে পেরেছি আলটিমেটলি, একটু সময় লাগলো আর কি। আদা দিয়েছে সুন্দর। 1.5 ঘন্টা ধরে হাঁটতে হবে কেভসের মধ্যে, তাই জন্য একটু রিচার্জ করে নিচ্ছি। পুরো ন্যাচারালি তৈরি, কি অদ্ভুত লাগছে। এই লাইমস্টোন কেভ সব বইয়ে পড়েছি, কত পড়িয়েছি বাচ্চাদের, আর কোনোদিন চোখে দেখিনি, নিজের মানে সামনে থেকে কোনোদিন দেখিনি। এই যে স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইটগুলো, এই যে কি সুন্দর ফরমেশনগুলো হয়েছে, এগুলো মানে ছবি এঁকে এঁকে বোঝাতাম বাচ্চাদের। আমার একটা লাইমস্টোনের উপর প্রজেক্টই করেছিলাম একটা গ্র্যাজুয়েশনের সময়, এই লাইমস্টোন কেভসের ওপর। আমরা পুরো কেভটা দেখে পুরো নিচে নেমেছি, তারপর পুরো উঠে এলাম। রেহান একবারও কোলে ওঠেনি, মানে কোলে উঠতেও চায়নি, পুরোটা নিচে নিজে নিজে হেঁটে গেছে, হেঁটে উঠেছে। ভেরি গুড বয়। রিকোয়েস্ট করো। মামা করে না বাবা, ওরা খাও, পেট ঠান্ডা হবে, খাও বাবা, ভালো করে খাও, ভালো করে ধরো আর খাও। এই যে আরাকুর ফেমাস ব্যাম্বু চিকেন, ব্যাম্বু বিরিয়ানি। আমরা ওপরে একটা হোটেলে অর্ডার দিয়ে এসেছি, আমরাও গিয়ে এই সেম জিনিসটাই খাবো। এখানে প্রচন্ড ফেমাস। এই যে বিখ্যাত ব্যাম্বু বিরিয়ানি।
আমার একটা বন্ধু আছে পিয়ালি, মানে বন্ধু না, শি ইজ মোর দ্যান সিস্টার। ও পুরো সেম বিরিয়ানিটা বানায় পুরো, এটা খেতে খেতে আমি এই কথা বলবো। এক্স্যাক্টলি শিবাজি প্রথম বললো, তারপর আমি খেয়ে, আর ওর এই পার্টিকুলার, আমি বিরিয়ানি লাভার নই, কিন্তু পিয়ালির বিরিয়ানিটা একটা যেহেতু একটু অন্যরকম হয়, ওর বিরিয়ানিটা খেতে আমি খুব ভালোবাসি। কিন্তু মানে আমাদের দুর্ভাগ্য যে, না দুর্ভাগ্য যে ও এখন ইউএসএ চলে গেছে, তাই জন্য আমাদের বিরিয়ানিটা আর আমাদের কপালে জোটে না সেরাম। কিন্তু ওর কথা খুব মনে পড়ছে, মানে সেম প্রিপারেশন, সেম। আমরা এবার কাটিকা ওয়াটারফল দেখতে যাচ্ছি। এখানে পার্কিংয়ে গাড়ি রেখে, এখানে পুরোটা শেষ অবধি পার্সোনাল গাড়ি নিয়ে যেতে দেয় না, এখানে একটা পার্কিংয়ে গাড়ি রেখে আমরা ওদের লোকাল জিপে করে ওয়াটারফলটা অবধি যাচ্ছি। শেয়ারিংয়ে গাড়ি করে যেতে হয়, পার হেড 200 টাকা করে। হাফ কিলোমিটার এখন হাঁটা, গাড়ি থেকে নেবে। এইটুকু তুমি, ইস, হাতটা ঝাড়ো, হাতটা ঝাড়ো, এরম এরম করো হাতটা। ও বাবা, দম ঠান্ডা হয়ে যাচ্ছে, প্রচুর সিঁড়ি, পাহাড়ি না, ওই জন্য এত কষ্ট হচ্ছে। হ্যাঁ আনিবেন, রাস্তাগুলো পুরো এবড়ো খেবড়ো। এই কাতিকা ওয়াটারফলটা এমনি ভালো, পুরো একদম মানে রাস্তাটা খারাপ রাস্তা, তার মধ্যে খাড়াই সিঁড়ি। এই ওয়াটারফলে যদি স্নান করতে যাও তাহলে আসতে পারো, বাট শুধু ওয়াটারফলটা দেখার জন্য এত কষ্ট করে আসার আমার মনে হয় না। হ্যাঁ মানে আমরা অনেক দূর থেকে দেখতে পাচ্ছি, আমরা যদি দেখতে চাই প্রপারলি ওয়াটারফলটা তাহলে মানে পুরো ভিজে যাও। কিন্তু যেটা প্রবলেম হচ্ছে, আমরা তো শেয়ারে এসছি, আর আমাদের সাথে যারা এসছে তারা সবাই স্নান করছে, এই জন্য আমরা ওয়েট করছি, ওদের একটু তো টাইম লাগবে, গাড়িটা তো একসাথে সবাই না গেলে গাড়িটা তো ছাড়বে। আমরা এখন ডিনার, এই হোটেলের রেস্টুরেন্টেই ডিনার করতে এসেছি, এখন বাজে 8:30। অ্যাট অ্যারাউন্ড 7 আমরা ফিরলাম, এসে একটু চাটা খেয়ে আমরা রেহানকে খাইয়ে নিলাম, ও খাবারটা করে ওকে ডিনার করিয়ে দিয়েছি। আজকে টুডে ইজ আর লাস্ট ডে অ্যাট আরাকু। রিসর্টটা খুব সুন্দর লাগে, রিসর্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ নিচটা এত সুন্দর, এতটা জায়গা, আমরা ভেবেছিলাম আমরা একটু তাড়াতাড়ি ফিরে আসবো, লাইট থাকতে রাখবো, তাহলে কি রেহান একটু খেলতে পারতো এখানে। তো কালকে আমাদের পুরী যাওয়া, সকালবেলা আমরা আর কয়েকটা যা যা বাকি আছে সেগুলো দেখে যাওয়ার চেষ্টা করবো। পুরী যেতে আমাদের সময় লাগবে অ্যারাউন্ড 10 আওয়ার্স, মানে শুধু ড্রাইভ, এরপরে 1-1.5 ঘন্টা আমাদের বাফার ধরেই রাখতে হবে, সেই জন্য আমরা চেষ্টা করছি একটু তাড়াতাড়ি বেরোতে, যাতে এখানে 2-3টে জিনিস দেখে নেওয়া যায়। সোফার খুব সাকসেসফুল একটা ট্রিপ, আমার থেকে ওর মানে খুব ভালো লেগেছে। হ্যাঁ সত্যি খুব এনজয় করলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকের ভিডিওতে পুরীর ব্লগ। বাই, গুড নাইট। Okay.